আমেরিকার দুইটি রাজ্য অ্যারিজোনা আর নেভাডার সীমানায় অবস্থিত কলোরাডো নদীতে তৈরি হয় এই ড্যাম অনেকের কাছে বোল্ডার ড্যাম নামেও পরিচিত। 1936 সালে নির্মাণ কার্য শেষ হওয়া এই ড্যামটির উচ্চতা 221 মিটার। ড্যামটি উপরের দিকের তুলনায় নিচের দিকে একটু বেশি চওড়া। এর নিচের অংশ 656 ফিট চওড়া, যেখানে এর উপরের অংশ মাত্র 46 ফিট। এজন্য এটা দেখেই মনে হয় যে ড্যামটির ওপরের অংশ যে কোনো সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। যদিও ড্যাম কতটা শক্তিশালী তার নিচের অংশে ডিপেন্ড করে, কিন্তু জাস্ট ইমাজিন যদি কোনো কারণে ড্যামটি ক্ষতিগ্রস্ত হয় তো নদীর অর্ধেক পানি পাশের কয়েকটি রাজ্যে কি বেহাল দশার সৃষ্টি করবে।